যে বল, এই বলটা আমি প্রথমে দেব ইকরিকে, তারপর ইকরি ছুড়ে দেবে টুকটুকির কাছে, টুকটুকি ছুড়ে দেবে আমার কাছে। এটা হলো এই খেলার নিয়ম। তোমরা প্রস্তুত? একদম প্রস্তুত। তাহলে আরে হাঁচি দিল কি? ইকরি তো দেয়নি, আমিও দেইনি। তাহলে মনে হয় আমরা ভুল শুনেছি। হ্যাঁ, নাও খেলা আবার শুরু করছি। হ্যাঁ, বাবা, আমি নিশ্চিত যে এটা এটা হাঁচির শব্দ, আর শব্দটা আসছে ওই যে ওদিক থেকে। আরে এই চলো চলো, মনে হয় গুনি ময়রার দোকান থেকে আসছে। চলো দেখি। হ্যাঁ, চলো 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 চলো। দেখো দেখো, মনে হচ্ছে গুনি ময়রার ঠান্ডা লেগেছে। মনে হচ্ছে অসুস্থ। হ্যাঁ, গুনিময়রা আমাদের সবার খুব ভালো বন্ধু। আমাদের কাজ হলো গুনিময়রার যত্ন নেয়া। কিন্তু কিন্তু হালুম, ইকরিরা কিভাবে গুনি ময়রার যত্ন নেবে? ইকরি শোনো, গুনি ময়রাকে প্রচুর পানি, তরল খাবার আর ফলমূল খাওয়াতে হবে, যাতে ও সুস্থ হয়ে উঠতে পারে। আমার যখন ঠান্ডা লেগেছিল, দাদি তখন আমাকে এগুলো খেতে দিয়েছিল। হ্যাঁ, আর গুনিময়রাকে একটা পরিষ্কার রুমাল বা টিস্যু দিতে হবে, যাতে হাঁচি দেওয়ার সময় নাক মুখ ঢেকে হাঁচি দিতে পারে। এতে করে জীবাণু ওই টিস্যু বা রুমালে আটকে যাবে, ছড়াবে না। চলো আমরা আমাদের কাজে নেমে পড়ি। আসো গাও নাচো, যে যেখানে আছো, হঠাৎ এসে গেলে হাঁচি, নিয়ম মেনে তুমি হাঁচো। পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম। টিস্যু দিয়ে নাক মুখ ঢাকতে পারো, রুমাল দিয়েও সেটা করতে পারো। টিস্যু কিংবা রুমাল না পেলে কাছাকাছি, কোনোইতে নাক মুখ ঢেকে দাও হাঁচি। হঠাৎ এসে গেলে হাঁচি, নিয়ম মেনে তুমি হাঁচো। পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম। আচু। হাঁচি হতে পারে ধুলো ঠান্ডা গরমে, এ কথাটা মনে রেখো, ঝুঁকি যাবে কমে। রুমাল বা টিস্যু তাই কাছাকাছি রেখো, না পেলে তা কোনোইতে নাক মুখ ঢাকো। হঠাৎ কখনো হাঁচি আসতেই পারে, নাক মুখ ঢেকে হাঁচো বলি যে সবারে। হঠাৎ এসে গেলে হাঁচি, নিয়ম মেনে তুমি হাঁচো। হাসো গাও নাচো, যে যেখানে আছো, হঠাৎ এসে গেলে হাঁচি, নিয়ম মেনে তুমি হাঁচো। পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম। গুনিময়রা, আমরা চলে এসেছি, চিন্তা নেই। আরে তোমরা সবাই একসাথে? দাঁড়াও দাঁড়াও, একটু দূরেই দাঁড়াও। বলো কি লাগবে তোমাদের? গুনি ময়রা, ইকরিদের কিছুই লাগবে না, না। বরং ইকরিরাই তোমাকে কিছু দিতে এসেছে। দেখো দেখি কাণ্ড,
তা কি দিতে এসেছো? এই যে কুসুম কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে নিয়ে এসেছি। ঠান্ডা লাগলে বেশি বেশি পানি আর ফলের জুস খেতে হয়। ধন্যবাদ, তোমরা আমার জন্য এত কিছু এনেছো, আমার তো ভাবতেই ভালো লাগছে। কিন্তু আমার তো গুনিমাইরা, এই যে মজার মজার ফল, আমরা পেয়ারা, বাতাবি লেবু, আম, সর্দি বা ঠান্ডা লাগলে ফল আর ফলের জুস খুব ভালো কাজ করে। তরল তরল খাবার। সর্দি ঠান্ডা এসব কি বলছো তোমরা? আমি তো কিছু শোনো গুনিমাইরা, ভালো করে শোনো। এই যে এই টিস্যুর প্যাকেটটা ইকরি এনেছে। যতবার তোমার হাঁচি আসবে টিস্যুতে নাক মুখ ঢেকে হাঁচি দেবে, তাহলে রোগ জীবাণু ছড়াবে না। ঠিক বলেছে ইকরি, জীবাণু যাতে না ছড়ায় সেজন্য আমি কনইতে মুখ ঢেকে হাঁচি দিচ্ছি তো। কিন্তু আমার কোনো কিন্তু নাই গুনিমাইরা, আগে যত্ন নিতে হবে। এই শোনো তোমরা, আমি তো কিছুই কোনো কথা নয় গুনিময়রা, তোমার ঠান্ডা লেগেছে, তোমার যত্ন নিতে দাও। নাও নাও, এই লেবুর পানিটা আগে খাও। তারপর ফল আর ফলের জুস খাও। আর তারপর এই যে টিস্যু নাও। হাঁচি এলে টিস্যু দিয়ে নাক চেপে হাঁচি দাও, যাতে রোগ জীবাণু না ছড়ায়। হ্যাঁ, আর তারপর ডাক্তারের কাছে যাও যাও যাও। শোনো শোনো, আরে তোমাদের মতো বন্ধু পেয়ে আমি সত্যি খুব খুশি। আহা, আমরাও খুশি। তোমাদের যত্নে আমি অভিভূত। কিন্তু কথা হলো, আমার ঠান্ডাও লাগেনি, সর্দিও লাগেনি। লাগেনি? হ্যাঁ, লাগেনি। এই তাহলে তাহলে যে হাঁচি দিচ্ছিলে, আরে হয়েছে কি, আমি দোকান গোছগাছ করছিলাম, বাতাসে একটু ধুলো এসে আমার নাকে লাগায়, বার কয়েক হাঁচি দিয়েছি। হ্যাঁ, আমার সর্দিও লাগেনি, ঠান্ডাও লাগেনি, আমি সম্পূর্ণ সুস্থ আছি। তুমি সুস্থ আছো শুনে আমাদের খুব ভালো লাগছে গুনিমাইরা। কি সাংঘাতিক ব্যাপার। এই গুনিময়রা, এই লেবু পানি ফলগুলো তুমি রেখে দাও। হ্যাঁ, ঠান্ডা না লাগলেও তুমি এগুলো মজা করে খেতে পারবে। আর টিস্যুগুলো ব্যবহার করতে পারবে। এগুলো আমাদের পক্ষ থেকে তোমার জন্য উপহার। উপহার? আহা, কি সুন্দর গন্ধ। নাও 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 গুনিময়রা, নাও এগুলো। ইয়ে, আমার আমার নাকটা কেমন যেন সুরসুর করছে। মনে হচ্ছে হাঁচি আসছে। টিস্যু? টিস্যু নাও, টিস্যু নাও। নাও নাও নাও। সুস্থ থাকো হালু। কিন্তু কিন্তু আমার হাঁচি হলো কেন? এই শোনো, বাতাসে যে ধুলোবালি থাকে তা নাকের ভিতরে গেলে একটু সুরসুরি লাগে, সেখান থেকেও হাঁচি হতে পারে। গুনিময়রা, এই টিস্যু বাক্সটা তোমার কাছে রাখো। হ্যাঁ, না না, হ্যালো, এটা তোমার কাছেই রাখো, তোমার লাগতে পারে এখন। ইকরি বলছে শোনো, ভাবনা নেই কোনো, দেখে নাও আজকের বার্ন কি। হেসে খেলে বলো আজকের বার্নটা বলো। এসো বন্ধুরা বলো দিয়ে হাত তালি, এসো মজা করে বলো দিয়ে হাত তালি। জেনে নাও, দেখে নাও, বর্ণটা কি চিনে নাও, বর্ণটা কি? এটা কোন বর্ণ? অ। আজ সবাই মিলে বলো হেসে খেলে আজকের বর্ণ, আজকের বর্ণ, আজকের বর্ণ কি? আজ সবাই মিলে বলো হেসে খেলে আজকের বর্ণ, আজকের বর্ণটা কি? বন্ধুরা, চলে এসেছে তোমাদের অনেক আদরের বন্ধু ইকরি। আর ইকরি আজকে আঁকবে অসাধারণ বর্ণ অ। আচ্ছা বন্ধুরা, তোমরা কি ইকরির সাথে আঁকতে চাও? হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, তাহলে শুরু করো।
প্রথমে ইকরির সাথে শূন্য আঙুল তোলো। হ্যাঁ, এবার এখান থেকে অ করে ইকরি আঁকলো একটা সোজা দাগ। এটা হলো অ এর মাত্রা। এবার এই যে এখান থেকে ইকরি আঁকলো ছোট্ট একটা গোল্লা, আর সেই গোল্লা থেকে নিচের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ইকরি আবার উপরে উঠে গেল। বন্ধুরা, তোমরা কি এঁকেছো? হ্যাঁ, এবার এই যে এখান থেকে নিচের দিকে কাত করে ইকরি দিল ছোট্ট একটা দাগ। এবার দেখো, হ্যাঁ, এই যে এখান থেকে উপর দিকে অ করে ইকরি দিল লম্বা লাঠির মতো একটা দাগ। আর হয়ে গেল আজকের বর্ণ আ। হই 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 হই। বন্ধুরা, ইকরির সাথে আবার লেখো আজকের বর্ণ আ। হ্যাঁ, দারুণ দারুণ। আজ ইকরি তোমাদের সাথে নিয়ে আঁকলো অসাধারণ বর্ণ আ। তোমাদের অনেক ধন্যবাদ। বন্ধুরা, বর্ণবাহিনী মাঠে ছুটে আসছে। দেখা যাক আজকে তারা কোন বর্ণ আবিষ্কার করে। আরে বাহ, তাদেরকে খুবই উৎফুল্ল দেখাচ্ছে। তারা এখন বর্ণের বিভিন্ন অংশ খুঁজে বের করবে। তারা উল্টে পাল্টে দেখছে কোন অংশ দিয়ে কোন বর্ণ তৈরি করা যায়। আমাদের বর্ণবাহিনী ভীষণ চিন্তিত। নিশ্চয়ই তারা কোনো একটি বর্ণ খুঁজে পাবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্ণবাহিনী একটি বর্ণ পেয়ে গেছে। এখন মেলানোর পালা। তারা এখন একে করে অংশগুলো মেলাচ্ছে। দেখা যাক কোন বর্ণ আবিষ্কার হয়। এই তো একটি অংশ জোড়া লেগে গেল। কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব আমাদের আজকের বর্ণ। আমরা দেখতে পাচ্ছি আরো একটি অংশ মিলে গেল। আরে হ্যাঁ, এই তো বন্ধুরা, আমরা পেয়ে গেলাম আমাদের আজকের বর্ণ। অতে অতিথি, অতে অপেক্ষা, অতে অর্ধেক, অ